হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল নাবিলা শাহিন ইউএসএ। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো এর আগে আমি আমার বাগানের কিছু ভিডিও শেয়ার করেছিলাম। তো বলেছিলাম যে ধনেপাতাগুলোতে বিচি চলে আসছে, ফুল চলে আসছে। তো অলমোস্ট পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, পাতা নাই হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে সবগুলো ধনেপাতা উঠিয়ে ফেলি। কারণ এরপর কিছুদিন দেরি হয়ে গেলে এগুলো আর খাওয়াই যাবে না। তো আমার হাসব্যান্ডকে নিয়ে আমি সকাল সকাল ধনেপাতাগুলো উঠিয়ে নিচ্ছি। কারণ ২ জন মিলে বাগানের কোনো কিছু করতে খুবই ভালো লাগে। এই কাজটা আমি একা নিজেই করতে পারতাম। কিন্তু তারপরেও মানে ওয়েট করছিলাম কবে ওর ছুটি হবে আর একসাথে ২ জন বাগানে ধনেপাতাগুলো উঠিয়ে নিব। আর গাছে বাগানে যখন কোনো কিছু মানে হাতে লাগানো গাছ থেকে কোনো কিছু পাওয়া যায়, সেই আনন্দটা কিন্তু ২ জন মিলে উপভোগ করতেই বেশি ভালো লাগে। একা এনজয় করলে ওটা অত বেশি ভালো লাগে না। তো আমার স্কোয়াশ গাছগুলিতে অনেক ফুল চলে এসেছে। তো ফুলগুলো কিছু ভেজে আমি এর আগেও খেয়েছি। আর এখন মাশাআল্লাহ প্রতিদিন এত ফুল আমি উঠিয়ে নিতে পারি। দেখা যায় ২-৩ দিন ফুলগুলো কালেক্ট করলে অনেকগুলো ফুল হয়ে যায়। তো সেজন্য ভাবলাম যে আজকে যেহেতু আমার হাসব্যান্ডের ছুটি, বাচ্চারা তো বাসাতেই থাকে এখন সামার ভ্যাকেশন। তো কিছু ফুল ওদেরকে ভেজে দিব। আর আমি দেখেছি যখন ফুলগুলো ডুবো তেলে ভাজি তখন অনেক পরিমাণে তেল খায় আর ওটা মানে খেতে আমার কাছে মনে হয় অনেক আনহেলথি মনে হয়। তো এইজন্য আজকে একটা ট্রিক বের করেছি আমি। তো দেখা যাক এটা কেমন কাজ হয়। তো আমি এই ফ্রাই প্যানটা আমি অনলাইনে কিনেছিলাম। আর এটা দিয়ে মাশাআল্লাহ এখন দেখা যায় আমার সকালে ব্রেকফাস্ট বানানোটা অনেক ইজি হয়ে যায়। তো সেরকমভাবে চিন্তা করছি যে এটাতে দেখা যাক অল্প একটু তেল দিয়ে ফুলগুলো ভাজলে কেমন হয়। আমার কাছে মনে হয়েছে অতটা খারাপ হবে না, ভালোই হবে। তো এখানে আমি একটা ব্যাটার রেডি করে নিয়েছি। এটার মধ্যে দিয়েছি আমি চালের গুঁড়ো বেশি দিয়েছি আর একটু অল্প করে ময়দা দিয়েছি আর ধনেপাতা দিয়েছি। গাছের ধনেপাতা একটু বেশি করে দিয়েছি। আর দিয়েছি লবণ আর একটু বেকিং পাউডার দিয়েছি। এই আর কিছু দিইনি তেমন। একটু মরিচের গুঁড়া দিয়েছি। তো অল্প তেলে আমি দুটো ফুল একসাথে করে ভেজে নিচ্ছি। তো দেখে মনে হচ্ছে ভালোই হবে। তো আর আজকে হচ্ছে 4th অফ জুলাই, আমেরিকার স্বাধীনতা দিবস। আর আ এই দিনটাতে আমেরিকানরা অনেক বেশি এনজয় করে। দেখা যায় ওদের ক্রিসমাসটাও অত বেশি বড় করে সেলিব্রেট করে না। যতটা ওরা 4th অফ জুলাই ওদের আমেরিকার স্বাধীনতা দিবসটাকে সেলিব্রেট করে। তো আজকে বিকেলবেলা আমাদের একটা ইনভাইটেশন আছে। তো একটু দূরে অলমোস্ট ১ ঘন্টা ড্রাইভ করে যেতে হবে। তো সেজন্য অত হেভি কিছু আমরা আজকে খাবো না। জাস্ট দুপুরবেলা এটার সাথে একটু সমোসা ভেজে নিয়েছি, এটা খাবো। আর বাচ্চারা যদি একটু ভাত খেতে চায় ওদেরকে একটু ভাত খাইয়ে দেব। আর আমরা তো বিকেলবেলা ইনশাল্লাহ বের হয়ে যাব, একটু আর্লি বের হয়ে যাব। আর এটা হচ্ছে 4th অফ জুলাই, ওরা বারবিকিউ করবে বাইরে, সবাই এনজয় করবে। অনেক আর্লি যেতে বলেছে। তো অবশ্য আমরা যেখানেই যাই সবসময় যেতে যেতে একটু লেট হয়ে যায়। তো আজকে চেষ্টা করব অনেক আর্লি যেতে, কিন্তু জানি না কতটা আর্লি যেতে পারবো। আর এর মধ্যে আমার ফুল স্কোয়াশের ফুলগুলো ভাজা হয়ে গিয়েছে। তো আমি এক পিঠ একটু ক্রিস্পি করে ভেজেছি, একটু লাল লাল করে ভেজেছি। আর উপরের পাশটা আমি অতটা মানে ক্রিস্পি করিনি। তাহলে ২ পাশ যদি একই রকম ক্রিস্পি হয় তাহলে দেখা যায় যে বেশি মুচমুচে হয়ে যায়। ওটা মানে কেমন যেন বেশি শক্ত শক্ত লাগে। তো সেজন্য আমি এক পাশ একটু বেশি লাল করে ফ্রাই করেছি। তো আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা হয়েছিল। তো এই তো বিকেলবেলা আমরা বের হয়ে গিয়েছি। আর আজকে তো আমি বাইরে এসে আমি অবাক হয়ে গিয়েছি। আমি এরকম কখনোই দেখিনি। পুরোটা আকাশ মনে হচ্ছে মানে ধোঁয়া অন্ধকার হয়ে গেছে, লাল হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আপনারা এত মানে ফায়ারওয়ার্কস হচ্ছিল। মনে হচ্ছিল মানে মনে হচ্ছে যে কেমন যেন মনে হচ্ছে কি একটা মানে কেয়ামতের সময় আকাশটা হয়তো এরকমই হয়ে যাবে। আমার কাছে ভয় ভয় লাগছিল দেখে। তো আসলে 4th অফ জুলাইতে কখনো আমাদের এত দূরে যাওয়া হয় না। সবসময় আমরা
বাসার আশেপাশেই কোনো পার্টি হলে সেখানে যাই, বা নিজেরা হয়তো ফ্যামিলি গেট টুগেদার করি, ওরকম হয়, কিন্তু আসলে এত দূরে যাওয়া হয় না। তো আজকে অনেক দিন পরে এত দূরে যাচ্ছি, আর দূরে যাচ্ছি দেখেই হয়তো রাস্তায় এত সুন্দর মানে ফায়ারওয়ার্কসটা আমরা এনজয় করতে করতে যাচ্ছিলাম। আর এই তো সন্ধ্যা এই সময়টা থেকেই শুরু হয়ে যায় ফায়ারওয়ার্কস। আর দেখতেই পাচ্ছেন আকাশটা একদমই লাল হয়ে আছে। আর এটা আমার মনে হয় না পরিবেশের জন্য অতটা মানে আম আ ভালো হবে। কারণ মানে এটা বাতাসটাকে আমার মনে হচ্ছে দূষিত করে দিচ্ছে। আর আসলে ফায়ারওয়ার্কসটা কিন্তু এখানে অনেক জায়গাতেই নিষিদ্ধ করে দেয়। যেমন আমরা যে এরিয়াতে থাকি ওখানে কিন্তু একটা স্পেসিফিক জায়গায় পুলিশ ডিপার্টমেন্ট যে ওরা এটাকে অ্যারেঞ্জ করছে। মানে পার্সোনালি কেউ করতে পারছে না। কিন্তু আমি জানি না, আমরা যেখানে পার্টিতে যাচ্ছি ওখানে মানে এমনভাবে ফায়ারওয়ার্কস হচ্ছিল, মনে হচ্ছে যে আমার মনে হয় ৭১ এর যুদ্ধের সময় মানুষ মনে হয় এরকম সিচুয়েশনের মধ্যে দিয়ে গিয়েছিল। আমি একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। মানে মানে কেমন যে ভয় লাগছিল, মনে হচ্ছে কি এই বুঝি আমাদের মানে আমাদের হেঁটে যাচ্ছি যখন মনে হচ্ছে এই হাঁটার সামনে বুঝি একটা বোমা ফুটে গেল এরকম। আর মানে অন্ধকার হয়ে গেছে আশেপাশে। কেয়ামত। পিছনে যা। কোত্থেকে কি হচ্ছে না হচ্ছে কিছু বুঝতে পারছি না। এসে দেখি একজন ইউটিউবার ওর চ্যানেলের জন্য ভিডিও মেক করছে। আর ওদের চ্যানেলটা আসলে অনেক বড় চ্যানেল, অনেক গ্রোন আপ অলরেডি হয়ে গিয়েছে। এসে মনে হচ্ছে সেলিব্রেশনের দিক দিয়ে আমেরিকানদের চেয়ে বাঙালিরা কোনো দিকেই পিছিয়ে নেই। সবাই অনেক এনজয় করছে। আর বাইরে তো আমার ভয় লাগছিল। তো বেশিক্ষণ আমি বাইরে ছিলাম না। বাচ্চাদেরকে নিয়ে আমরা ভিতরে চলে এসেছি। আর আমরা এসে অল্প একটু স্ন্যাক্স খেয়েছি। এখন ডিনারের সময় হয়ে গিয়েছে। সবাই ডিনার করব। আর যেহেতু আমরা অনেক দূর থেকে এসেছি, ১ ঘন্টা ড্রাইভ, তো আমরা ভেবেছি যে তাড়াতাড়ি করে খেয়ে আমরা বাসায় চলে যাব। আর এই তো, আর রাজু ভাইরা আজকে অনেক, অনেক খাবারের অ্যারেঞ্জ করেছিল। আসলে খাবারের জায়গায় আমার ওখানে ভিডিওটা করা হয়নি। ইচ্ছা ছিল ভিডিও করার, কিন্তু এত মানুষ মানে কারোর জন্য ভিডিও করলে কোনো কিছু দেখাই যেত না। মানুষের শুধু বডি দেখা যেত, এরকম অবস্থা। তো যাই হোক, অনেক এনজয় করেছি আমরা আজকে 4th অফ জুলাইতে। রাজু ভাইদের পার্টিটা আসলে ভালোই লেগেছে। সবাই অনেক এনজয় করেছে। তো বাসায় চলে যাচ্ছি। এখন অলমোস্ট 12:30 বাজে। বাসায় যেতে যেতে হয়তো 1টার বেশি বেজে যাবে। আর এখন তো রাত, অত বেশি ট্রাফিক হওয়ার কথা না। তারপরেও দেখা যাচ্ছে রাস্তায় ভালোই ট্রাফিক আছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি সবার অনেক ভালো লেগেছে আমার ভিডিওটি। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। তো সবাই অনেক, অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।